প্রিয়ন, আজকে কিছু কিছু প্রজেক্টের আপডেট দিব। যে এক ভিডিও সবগুলো দেখাই দেবো অল্প অল্প করে। যেরকম প্রথম শুরু করি মিমি এফআই থেকে। মিমি এফআইয়ের সামান্য আপডেট, ছোট্ট একটা আপডেট। মিমি এফআইতে কিছু পরিমাণ টোকেন ফ্রি দিচ্ছে। এখন সেটা নিতে গেলে কি করা লাগবে আমি দেখাই আপনাদের। প্রথমত এইখানে যাইতে হবে, যে 1000 মিলিয়ন লেখা রয়েছে এইখানে যাবেন। গেলে একদম উপরের এইটা, এই যে 75টা স্পিন 165টা টোকেন আর বুস্টার দেবে 13কে। এখানে ফ্রি লেখা থাকবে, এটা ক্লেম করে নেবেন। ব্যাসের অফারটা এইটা করলে হয়ে যাবে, আর কোনো কিছু নাই, ফ্রি ফ্রি। আর একটা কথা বলি, এই মিমি এফআই থেকে আপনাদের কিভাবে কি বোনাস দিবে, কিভাবে কি টোকেন দিবে আমি একটা বলি। যেহেতু আমার এই গ্রুপে এসে, এই চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেল, এখানে এসে মিমি এফআই লিখে সার্চ দিলে, মিমি এফআই দিলে প্রত্যেকটা পোস্টে চলে আসবে। এখানে দিয়েছিলাম মেমিএফআই অল ইউজার ইজেবল ফর দ্য এয়ারড্রপ। যারা নিয়মিত স্পিন তারা এখানে বলছে, আমি দেখাই যে বোনাস কাদের বোনাস দিবে। যারা ওয়ান চেইন টোন ট্রান্সলেশন বা যারা তার টোন ডলার বা ডলার যারা খরচ করছে তাদের একটা তার জন্য একটা মানে বোনাস দিব। গিভওয়ে পার্টিসিপেট তাদের যে গিভওয়ে দিছে ওইখানে যারা পার্টিসিপেট করবে, মেমি এফআই প্রিমিয়াম মানে আপনার ওই যে ল্যাম্বোরগিনি যে অফারটা দিছে ওইটাই যারা জয়েন করছে, আর চ্যাম্পিয়নে যারা জয়েন করছে, অনেক অনেক চ্যাম্পিয়ন আইসে যেরকম, এগুলোর থেকে একটা বোনাস দেবো। এবং মোট আমাদের দেবো 85% সাপ্লাই। মনে করেন সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন সাপ্লাই টোকেন, মোট হচ্ছে 10 বিলিয়ন, তার থেকে 85% আমাদের, মানে 8.5 বিলিয়ন এয়ারড্রপ অ্যাপসের জন্য। আর 5% বা 5% হচ্ছে ওয়েব3দের জন্য। আর বাকি 10% যাদের তার পার্টনারশিপের জন্য, আর 5% রাখছে। তা মোট টেলিগ্রামের জন্য দিচ্ছে 85%, মানে 8.5 বিলিয়ন টোকেন। আশা করি ভালো কিছু পাবেন, যেহেতু প্রি মার্কেটেও রেট আছে প্রায় 1.5 সেন্টের মতো। আশা করি ভালো কিছুই হবে। তারপরে তারা ওই বলছে, এবং আপনার এটা করা লাগবো, মানে এটা ফ্রি দিচ্ছে, ফ্রি নিবেন যেহেতু ফ্রি দিচ্ছে সবাইকে। আর এর পরবর্তী আপডেট হলো আপনার এই যে বার্ডস নামে একটা অফার আছে, সুই নেটওয়ার্কের একটা বার্ডস অফার আছে, এই যে এই অফারটার কিছু আপডেট বা তার অ্যাড্রপের আপডেট। তারা অ্যাড্রপ কী কী করলে মাসলি টাকা পাবেন বা কী কী করলে পাবেন না, আমি সেটা দেখাই দিব। প্রথমত এই যে অ্যাড্রপ অপশনে চলে যাবেন, দেখবেন ওইখানে দেখাবে কী কী করলে আপনি টাকা পাবেন, কী কী করলে টাকা পাবেন না। কোথায়? এই অ্যাড্রপে। তাহলে আমি সরাসরি অ্যাড্রপে গেলাম। গেলে তারা কি বলছে দেখেন, আমি ভালো করে দেখাই আপনাদের। লিস্টিং ডিসেম্বর 2024, মানে এই বছর ডিসেম্বর মাসে লিস্টেড করবে। আর অ্যাড্রপের জন্য 5টা কন্ডিশন দিছে তারা। কী করছে? সুই ওয়ালেট মাস্টলি একটা ওয়ালেট কানেক্ট করা লাগবে। ওয়ান চেইন অ্যাক্টিভিটি, আপনার ডলার দিয়ে বা $1 সমপরিমাণ সুই কিনবেন বা $2 সমপরিমাণ সুই কিনে এখানে ট্রান্সলেশন করা লাগবে। মিনিমাম লেভেল, আপনার লেভেল লাগবে 10, ইনগেম লেভেল 10 লাগবে। আর মানে এই কটার জন্য আপনার অ্যাড্রপ দিব। এখন আপনি যদি অনসাইন না করেন তাহলে ওর থেকে পাচ্ছেন না। আপনি সুই ওয়ালেট করলে সুই ওয়ালেটতে পাবেন, মিনিমাম লেভেল করলে লেভেলেতে পাবেন। বাট তারপরে কী কইছে, সোশ্যাল অ্যাক্টিভিটিস বা বার্ডসের টুইটার অ্যাকাউন্ট, বার্ডসের টেলিগ্রাম চ্যানেল, বার্ডসের ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করছেন কি, আর টেলিগ্রাম নেমস এইটাকে বাধ্যতামূলক করা লাগবো। টেলিগ্রাম নেমসে এই যে ফাঁকিটা দিয়ে সুই দিয়ে নামের সাথে অ্যাড করতে হবে। আর এটা কই করবেন আমি দেখাই দিই। এই মিনিমাম লেভেল কোনটা, এই প্রথমে হোমে আসবেন, আপনার এই লেভেলটা বাধ্যতামূলক বাড়ানো লাগবে। যে এই লেভেলটা দেখেন আমি 10 করে ফেলছি, আশা করি আরেক লেভেল করবো, আমি 11 পর্যন্ত করে বাদ দিব, আর করবো না। তাহলে এই লেভেলটা 10 করা লাগবে। এই লেভেলটা 10 করতে গেলে কিন্তু এই আপডেটে একটা চাপ দিতে হয়, দিয়ে তারপরে আপডেট করতে হয়। এরপরে আপনি ওই যে ট্যাক্স সই অ্যাড করতে হবে নামের ভাষা, ওইটা কই আছে, এই ট্যাক্সে যাবেন। ট্যাক্সে যাবে বার্ডস, এইখানে গেলে আপনার এই যে
এই যে বেসিক ট্যাক্স এইখানে আছে, এই যে এইটা, এই যে এখান থেকে কপি করবেন। এই যে তোমার করা হয়ে গেছে, দেখাতে পারতেছি না, এখানে কপি করে এখান থেকে তাই আপনার নিয়ে যাইতে হবে। আর ওই যে ওয়ান সাইন যে ট্যাক্সটা দিচ্ছে ওটা সেই এই ট্যাক্সটা পূরণ করতে হবে। না, এই ট্যাক্সটা পূরণ করতে গেলে অনেক ঝামেলা। আমি দেখাই কী করছে। ডিপোজিট 5 USDT নেগেটিভ ইন সুই ইন ইউর ওয়ালেট, মানে আমার $5 এই ওয়ালেটে ডিপোজিট করতে হবে 5 USDTC এবং সুই নেটওয়ার্কের মাধ্যমে। তা যেহেতু আমার কাছে নাই, আমি করি নাই, আশা করি দেখি পরবর্তীতে করার চেষ্টা করব, ডিসেম্বরের আগেই করার চেষ্টা করব। আর এইটা করতে হবে। আর এই যে এইগুলো ওই যে লাইক রিপোস্ট এগুলো করতে হবে, এখানে চাপ দিবেন, দিলে ভেরিফাই চাইব। এসে এনে লাইক রিটুইট করবেন, এই যে লাইক এসে রিটুইট বা কমেন্ট করতে পারেন। অ্যামাজিং এ দিলাম, দেওয়ার ব্যাক যাবেন, দিলে দেখবেন ওইটা হয়ে গেছে, এই যে ওইটা হয়ে গেছে। ব্যাস, তাহলে আমার কাম শেষ। মিনিমাম লেভেলও করতে হবে। আর সুই ওয়ালেটটা কী করতে হবে, এই অ্যাসিস্টে যেহেতু আমার এখানে ক্রিয়েট করা আছে, এই ওয়ালেটটা লাগবো। দেখেন আমার 0.5 সুই আছে অলরেডি, যেহেতু এইটুকুনি আমার লাগবো তাই আপনাদের আর দিতে পারতেছি না। তাই যদি কারো মনে করেন যে করবেন, সেহেতু বাইন্যান্স থেকে নিয়ে নেবেন, যেহেতু বাইন্যান্স থেকে নেওয়া যায়। এই এলো এটার আপডেট। মাসলে এগুলো না করলে কিন্তু এই বার্ডস থেকে অ্যাড্রপ পাবেন না, যেহেতু কপি প্রজেক্ট। কিন্তু দেখেন কপি প্রজেক্ট ডক্সের পরে আসলো, ক্যাটস তাও পেমেন্ট করে গেল, আর তারপরে বার্ডস আশা করি এটাও পেমেন্ট করবে, যেহেতু সুই নেটওয়ার্কের আন্ডারে আশা করি এটাও পেমেন্ট করবে। যেহেতু ডক্স ছিল টোনের, ক্যাটসও দিয়ে গেছে টোনের, এটা সুই, তো সুই কিন্তু এক সুইয়ের মূল্য ছিল 46 সেন্ট, সেখান থেকে $1.46 চলে গেছে, মানে পুরো $1 আপ করছে, বুঝতে হবে। সেহেতু আশা করি ভালো কিছুই দিব এটা থেকে, তাই আপনারা সবাই কাজ করবেন।